হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো আজকের এই ভিডিওটা আমার এই সোনালি দেশি প্যারেন্টস ফ্লকের উপরে করতে চলেছি। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে, বন্ধুরা, এই স্টকটা আমার আগস্টের লাস্ট উইক থেকে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আমি টোটাল স্টকটা আমি বের করে দেব। তো যদি কারোর ব্রিডিং পেয়ারের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কারোর এখান থেকে 10-15টা 20টার প্রয়োজন হয় তাহলে রিকোয়েস্ট করে বলবো, আমি ওইভাবে বিক্রি করব না। তো যাদের পুরো স্টকটা প্রয়োজন আছে ওদেরকে আমি পুরো স্টকটা দিয়ে দেবো, কেননা সে নিয়ে গিয়ে আরও ন্যূনতম 7 থেকে 8 মাস প্রপার ডিমের প্রোডাকশনটা পেয়ে যাবেন। তো তারপর আপনি চাইলে আপনিও আবার স্টকটা বিক্রি করে দিতে পারেন। আর আমার মেইনলি বিক্রি করার কারণ হচ্ছে, আমি নতুন আরেকটা টোটাল দেশির স্টক রেডি করছি। তো আমার আগের ভিডিওতে দেওয়া আছে সেই দেশি স্টকের ভিডিওটা। তো যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা ওপেন করে আগের ভিডিওগুলো দেখে নেবেন, ওর মধ্যেই দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখন যদি কারোর করকনাথের বাচ্চা, করকনাথের ডিম বা দেশি সোনালির বাচ্চা, দেশি সোনালির ডিমের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশন লিঙ্কে আমি ফোন নাম্বারটা দিয়ে দেব। আর আমি আবারও বলছি যে আমার মোটামুটি আগস্টের লাস্ট উইক বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের ভেতর আমার এই পুরো স্টকটা বেরিয়ে যাবে। আর এই হচ্ছে আমার সেই দেশির নতুন স্টক, এই হচ্ছে আমার দেশির নতুন স্টক। এইটাই ওই যেই জায়গাতে এগুলো এখন থাকছে সেই জায়গাতে আর কিছুদিন বাদে আমি ঢুকিয়ে দেবো, কেন ওইগুলো মোটামুটি আগস্ট আস্তে আস্তে এরও ডিমে চলে আসবে। তো সেই কারণে আমার আরও এইগুলোকে বের করা। তো কারুর যদি রেডি স্টক নিয়ে ফার্মিং করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা এখন যদি আপনি এই প্যারেন্ট স্টকটা নিয়ে যান, ন্যূনতম 8 থেকে 9 মাস আপনার প্রপার ডিমের প্রোডাকশনটা আপনারা পেয়ে যাবেন। এবার 8 থেকে 9 মাস ডিমের প্রোডাকশন যখন আপনি পেয়ে যাবেন, তখন আপনার যে পয়সা খরচা করে এই প্যারেন্ট স্টকটা আপনি তুলেছিলেন, সেই প্যারেন্ট স্টকের পুরো পয়সা বেরিয়ে আরও অনেক পয়সায় আপনি এক্সট্রা পেয়ে যাবেন। প্লাস যখন আপনি আবার এই স্টকটা বিক্রি করবেন তখন আবার আপনি সেই পয়সাটা আবার আপনি পেয়ে যাচ্ছেন। তো আলটিমেটলি আপনার কোনো দিকেই লসের কোনো সম্ভাবনা নেই, আপনার লাভই আপনি থাকবেন। তো যাই হোক, লাভ লসটা আপনিও বুঝে নিতে পারেন, সেটার জন্য কিছু নেই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে করে আগামী দিনে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায়। আর এই হচ্ছে আমার এই প্যারেন্টসের করকনাথের রাতা, মোরগ। তো এইগুলো দেওয়ার পর থেকে এখন আমার এখানে বাচ্চার প্রোডাকশনও 99% কালোই বেরোচ্ছে। আর যারা আমার এখান থেকে ডিম বা বাচ্চা নিয়ে যাচ্ছে সবার একই বক্তব্য যে এখন ওদের বিজনেস করতেও সুবিধা হচ্ছে, কেননা এখন আর সোনালির বাচ্চা বলে আলাদা করে কেউ এইখানে খুঁজে বের করতে পারবে না, কেন সব বাচ্চাই কালো হয়ে যাচ্ছে। তো এবার যখন বাচ্চা কালো হয়ে যাবে তখন সোনালি আর দেশি বলে বোঝা বড় মুশকিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর আমি বেশি লম্বা করলাম না। যদি কারোর প্যারেন্ট স্টকের প্রয়োজন হয় তাহলে অ্যাডভান্স কথাবার্তা বলে রাখবেন, কেননা অলরেডি আমার সাথে 2-1 জনের কথাবার্তা হয়েছে, তো এখনও সেগুলো ফাইনাল হয়নি। তো যদি কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে ব্যাপারটা ফাইনাল করে রাখবেন। আর আগস্ট মাসের লাস্ট উইকের মধ্যে আমি পুরো লটটাকে বের করে দেব। তো যাই হোক বন্ধুরা, আজকের মেইন ব্যাপার আমার বলা হয়ে গেছে। আর এই সন্ধ্যের টাইমও হতে চলেছে, এখন আস্তে আস্তে ওরা ঘরে ঢোকার সময় হয়ে গেছে। এই যে দেখুন বাসের মধ্যে সবকটা বসে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।